হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমিও একটু ভালো আছি আগের থাকতে। আসলে অনেক বেশি শরীর খারাপ ছিল, তাই জন্য আমি ব্লগ দিতে পারিনি, বেশ এক সপ্তাহ হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আজকে ব্লগ করছি। এটা হচ্ছে বৃহস্পতিবার দিনের ব্লগ, যেটা মানে সকালবেলা আমি বসে পড়েছি অনেক ঠাকুরের বাসন নিয়ে। আসলে বৃহস্পতিবার দিন অনেক বাসন থাকে ঠাকুরের, আগের দিন রাতে মেজে রাখি, কিন্তু আজকে যেহেতু জল আসার ছিল তো আমি ভাবলাম যে আজকেই মেজে নিই। জলের একটু সমস্যা আছে, মানে এখানে কলটা থেকে শুধু জল আসার সময় পড়ে, তো এর জন্য ছোটো ছোটো বালতিতে আর ক্যানে আমি কিছুটা স্টোর করে রাখি, বাট হয় না মেজে। তাও যেহেতু অনেক বাসন ছিল, তাই আমি বৃহস্পতিবার দিন সকালবেলা মেজে নিয়েছি আর কি, পিতাম্বরী দিয়ে মাজি। আর দেখো, আজকে খাবারে বানাবো হচ্ছে গিয়ে সকালে আর দুপুরের জন্য রাজমা। তো রাজমাটা রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর বানাবো হচ্ছে গিয়ে ডিমের ঝোল। এটাই হচ্ছে গিয়ে মেনু, সিম্পল খাবার বানাবো। তো রাজমা আগের দিন রাতে আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে দেখো আর কি, তারপরে দিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো হচ্ছে বেকিং সোডা, যেটা খাবার সোডা বলে, আর দিয়ে নেবো হচ্ছে নুন। তো আগের দিনকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে তো রাখতেই হয়, রাজমা না তো বানানো যাবে না। আর যতবারই আমি মানে আটকাতে যাচ্ছি, ততবারই প্রেশার কুকারের সিটি বলছি, রাবারটা লুজ হয়ে গেছে। তো এটাকে তারপর ডিপ ফ্রিজে রেখে 5 মিনিট মতো রাখলেই আবার আগের মতো হয়ে যায়। তো তোমরা যারা জানো না, এটা করে নিও, টিপসটা খুব ভালো, উপকারী। আমিও ইউটিউব দেখেই মানে শিখেছি আর কি, আর যারা জানো তো তারা জানোই। আর আমি বানাবো ডিমের ঝোল। তো যাই হোক, ডিমটাকে সিদ্ধ করার আগে তো ভালো করে ধুয়ে নেব। ডিমের গায়ে অনেক ময়লা ফয়লা থাকে, অনেকে আছে ধুয়ে রেখে দেয়, আমার তো অত টাইমও থাকে না, মনেও থাকে না এসব, মানে আর কি, এটাই আসল কথা। তো যাই হোক, আমি না বোতলে জল রাখি, যখন জল আসে তখন বোতলেই ভরে রাখি। তো এটা আর কি, ট্যাঙ্কির জলে খুব একটা রান্না করি না ডাইরেক্ট, করলেও হয় অবশ্য, রান্না করার সময় ফুটিয়ে তো জলটা শুদ্ধ হয়েই যায়। যাই হোক, তারপরে তিতলির জন্য দুধ গরম করলাম। দুধ কর্নফ্লেক্স খাবে ও, তো আমি চিনি ঠিক আছে কিনা, গরম ঠিক আছে কিনা, সেই ছোট্ট থেকে অভ্যাস আমার, মানে ছোট্ট তিতলি এখন ছোট, তখন থেকে অভ্যাস আর কি। তো তারপরে দেখো চকোস, যেটা তিতলি খেতে খুব ভালোবাসে। আর ওদিকে আমার ডিমের ঝোলের জন্য ডিম সিদ্ধ হচ্ছে, আর রাজমার জন্য রাজমা সিদ্ধ হচ্ছে। আর বাঙালি মানেই হচ্ছে আলু, তো দিতেই হবে ভাই, ডিমের ঝোলে আলু ছাড়া হবে না। তো আলুটা দিয়ে নিচ্ছি কেটে আর কি, সিদ্ধ করে নিচ্ছি, কেন কি একটু যাতে তাড়াতাড়ি হয় আর কি, সময় বাঁচানোর জন্য। তো যদিও রান্নাটা আমি বেশ অনেকটা পরেই করেছিলাম, আর রাজমাটা রাহুল বানিয়েছিল। আর এখানে রাহুল দেখো তেলের টিন ফুটো করছে, এই তেলের টিনটাও কিনে এনেছে, মানে এক্সট্রা মন্দিরে বেঁচে গেছে, ওখান থেকে কিনে এনেছে। হাতুড়ি দিয়ে করো। কোথায় আছে হাতুড়িটা? ওই দিক থেকে সাদা করো। ওই তো হয়েছে। এটা কি করছো? চারিদিক দিয়ে ফুটো কেন করছো? হ্যাঁ, চারিদিক দিয়ে ফুটো কেন করছো? হ্যাঁ, এইটা দিয়ে তো বেরোতো, এইটা আবার করলে কেন? সেরম ব্যাপার, হাওয়া বেরোতে হয়। স্টার্ট করিসনি? খাও খাও। ওদিকে রাহুল তেলের টিন ফুটো করছে আর কি, আর মানে হয়ে গেছে। আর এখানে তিতলিকে আমি কেলগস খেতে দিচ্ছি, ও মোবাইল নিয়ে গান দেখতে বসেছে, আর আমার বকুনির ঠেলায় তাড়াতাড়ি করে খাচ্ছে। আর তারপরে হচ্ছে গিয়ে ওর তিতলির খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মানে ওকে একটু হেল্পও করে দিই আমি। আর তারপরে বিছনা গুছাতে এসছি আর কি। ও তিতলির পাপাও ব্রাশ টাশ মনে করে নিয়েছিল, সেই সময় ওষুধ খেয়েও নিয়েছিল। তো বাসি বিছনা যতক্ষণ না গুছানো হয় ততক্ষণ ঠিক মনটাও ফ্রেশ লাগে না। আসলে বিছনা গুছানো হয়ে গেলে মনে হয় ঘরটা অর্ধেক ভালো হয়ে গেছে। আর পেছনে না দেওয়ালে অনেক জায়গায় রং চটে গেছে, যেহেতু রেন্টে থাকি, ওর জন্য ওনারা যবে করবেন তবেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, যতটা আমার পক্ষে সম্ভব আমি করে নিচ্ছি। আর দেওয়ালের আঁকি বুকি কাটা তো তিতলি ছোট ছিল তখন করেছিল, তো এই নিয়েও আমাকে অনেকবার শুনতে হয়েছে, কিন্তু কিছু করার নেই। আর আমরা দেখছি কিছু করা যায় কি না, তো দেখা যাক কি করা যায়। তো যাই হোক, তারপরে ক্লিনিং করে নিচ্ছি আর কি, যেহেতু আমার মেড চলে আসবে, মানে যে হেল্পিং হ্যান্ড আছে লক্ষ্মী, ও আজকে আসবে না। মানে বৃহস্পতিবার দিন হচ্ছে করবা চৌথ পড়েছিল, তো ও করবা চৌথের ও ছুটি নিয়েছিল আর কি,
যেহেতু উপোস করবে ওর জন্য। তো যাই হোক, তারপরে আমি করে নিয়েছি কাজ, কোনো ব্যাপার না, একদিন তো ছুটি করতেই হয়, মানুষ একটানা কাজ করতে পারে না। তারপরে দেখো চা বানিয়ে নিয়েছি সকালবেলা, যেহেতু খুব কাশি সর্দি হয়েছিল, তো এখন একটু বেটার যখন ভয়েস ওভার দিচ্ছি আমি। এর আগে অনেকটাই অবস্থা খারাপ ছিল, তো ওর জন্য আর কি আদা দিয়ে চাটাই প্রেফার করছি এখন আমি, প্রোটিনটা এখন কম খাচ্ছি। তো আমাদের এখানে কিন্তু ভোরবেলার দিক থেকে হালকা হালকা ঠান্ডা পড়ে গেছিলো, ওর জন্য তিতলিকে দেখেছিলে যে তোমরা, হালকা একটা সোয়েট শার্ট পরিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে লক্ষ্মী আসবে না, লক্ষ্মীজি, তো আমাকেই করতে হবে কাজকর্ম সমস্ত কিছু। তো রান্না ওদিকে রাহুল আজকে জিমে যায়নি, তাই ও বললো আমি রাজমাটা করে নেবো। আমি বললাম ঠিক আছে করো, ডিমের ঝোল আমি পরে করেছিলাম, তো সকালের যে কাজটা ওটা আমি ভাবলাম যে আগে আমি করে নিই। তো ঝাড়ু দেওয়া তো হয়ে গেছে, এবার আমি ঘরটা মুছে নিচ্ছি। বিছনা গুছিয়ে গেলে কি হবে, আবার তিতলি এসে জেকে সেই ওর টয়গুলো সমস্ত খাটের ওপরে এদিক ওদিক রেখে দিচ্ছে, যে আমি যতই যেভাবেই পারছি গুছাচ্ছি, ও একদিকে তাই করছে। আর স্কুল ছুটি আজকে করবা চৌথের, ওর জন্য বাড়িতেই আছে, যেহেতু শরীরটা খারাপ তাই আগের দিনও পাঠায়নি, আর গতকাল মানে শুক্রবার দিনকেও আমি পাঠাইনি কিন্তু। তো একদম পুরোপুরি রেস্ট হয়ে যাক, কেন কি বাচ্চার শরীর আগে, তারপরেই সমস্ত কিছু। আর যেহেতু অনেকটাই শরীর খারাপ ছিল, তাই আর তেলের টিনটা এখানেই রেখে দিয়েছে, ও বলছি সরাতে, তো তারপরে সরানো হয়ে গেছিলো। আর দেখো এখানে টিফিন বক্সটাও সরিয়ে রেখেছি, আমি এগুলো মাজবো। তারপরে আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, মানে আর কি চান টান করে ফ্রেশ হয়ে একেবারে পুজো করতে এসেছি, তারপরে আমি আবার তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে বৃহস্পতিবার, সমস্ত ঠাকুরকে আমি স্নান করাই, মানে ফটো বাদ দিয়ে আর কি, মূর্তি যে সমস্ত প্রতিমা দেবদেবী আছেন সবাইকে, বাবা লোকনাথ বাবাকে সবাইকে আমি স্নান টান করাই। তো গপুকে তো করাতে মানে প্রত্যেক দিনে আর কি যেরকম সাজুগুজু করানো সেরকম করিয়ে নিচ্ছি। তারপরে লোকনাথ বাবা, তারপরে শিব ঠাকুরকে ও স্নান করিয়ে নিই। আর শিব ঠাকুরকে আমি প্রত্যেক দিনই করাই, কিন্তু লোকনাথ বাবাকে আমি প্রত্যেক দিন করাই না, বৃহস্পতিবার করেই করাই। আর মাতা সরস্বতীকেও, মাতা লক্ষ্মীকেও আমি শুধু বৃহস্পতিবার দিন করাই, মানে এইসব ঠাকুরকে, কিন্তু সব ঠাকুরকে আমি রোজ স্নান করাই না, মানে আর কি এটা আমি করে এসেছি আর কি, অনেকেই আছে করাই হয়তো, এটা আমি করে এসেছি। তো মাতা লক্ষ্মী, আমার যে লক্ষ্মী মাতা আছে তাকে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, প্রতি বৃহস্পতিবারই আমি চেঞ্জ করে দিই। আর আমার এই মাতা লক্ষ্মী মাতা না অনেক পুরনো, আমার শাশুড়ি মায়ের মানে আর কি আমাদের বাড়ির আর কি কুলদেবতা যেটা বলা হয় সেইটা হচ্ছে এই মাতা লক্ষ্মী, ওনার কৃপায় আমরা এখন অবধি ভালো আছি আর কি, উনি কৃপা করে রেখেছেন দেখে। তো যাই হোক, বৃহস্পতিবার দিনকে পুজো, আর সিংহাসন ভালো করে সমস্ত কাপড় যেগুলো পাতা থাকে আর কি ওপর থেকে নিচে সমস্ত আমি পাল্টে দিই, আর ভালো করে মুছেও নিই, আমি এইভাবেই করি আর কি। তারপরে দেখো সমস্ত ঠাকুরকে সাজানো হয়ে গেছে, তিলক পরানো, চন্দন পরানো, সিঁদুর পরানো হয়ে গেছে। আর এখানে আমি ঘরটা সাজাচ্ছি, তো ঘরটি স্বস্তিক এঁকে নিয়েছি, বেলপাতা, তারপরে আমের পল্লবের বড়ই অভাব, ওর জন্য সমস্ত কিছু পিতলের দিয়েই কাজ চালাতে হয়। তো যাই হোক, তারপরে ঘটের মধ্যে ফল কলা রাখি না, ইঁদুর খেয়ে যায় দেখে, তো আমি করি হরতকি আর পয়সা আর ফুল আর পান দিই, যদিও পান পাতাটা দিতে ভুলে গেছিলাম, কিন্তু আমি পরে দিয়ে নিয়েছি আর কি। তো এটা কিনতে পাওয়া যায়, পান পাতাটা কিনতে পাওয়া যায়, বেলপাতা মানে সব সময় পাওয়া যায় না আর কি। তো যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে ব্রেকফাস্টের সময় তিতলির জন্য বানিয়েছে একটা আলুর পরোটা, আর আমি রাজমা, ওই যেটা রাজমা দেখলে সকালে রাজমা আর রুটি দিয়ে খেয়ে নিচ্ছি আর কি। আর ও কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে, আবার সে রাত্রিরে খাবে, টিফিন আজকে নিয়ে যায়নি, বললো গুড়গাঁও যাবে তাই। তো ডিমের ঝোল তারপরে বানাতে চলে এসে, ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে কাজ টাজ তেমন হয়ে গেছে, এবার আস্তে আস্তে রান্নাটা করব, রান্না বলতে কি এই ডিমের ঝোল আর কি।
তো দেখো ওদিকে ডিম ভাজা হয়ে গেছে। এবার আলুটা যে 50% সেদ্ধ করে রেখেছিলাম, তো আলুটাও তাড়াতাড়ি করে আর কি ভেজে নিচ্ছি। আর ওদিকে ভাত চাপিয়ে দিচ্ছি একটা গ্যাসে। আর যতক্ষণ হচ্ছে আলুটা ভাজা ততক্ষণ আমি বাকি বাসনে মেজে নিচ্ছি, কেন কি বাসন তো স্তূপ আকারে জমতেই থাকে একটার পর একটা। জানি না কীভাবে আমার যে এত বাসন হয়ে যায়। তো এটাতে ডিম সিদ্ধ করেছিলাম, সেটারই বাসন হয়েছে আর কি। তো আর ডিমগুলো রেখে ছাড়িয়েছিলাম, ওটার মনে একটা বাসন হয়েছে, মনেও ছিল না আমার। তো যাই হোক, তারপরে ওই আলু ডিম সমস্ত কিছু তোলা হয়ে গেছে। আর সবজি যখন রাজমা আর পেঁয়াজ একসঙ্গে আমি কেটে রেখেছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আমি এইভাবেই করি, যখন কাটাকুটি করি তো একবারই পেঁয়াজ একবারই টমেটো সব কেটে নিই, তাতে টাইম অনেকটা বেশি বেঁচে যায়। প্রত্যেক দিন আমরা সকালেই রান্না করি, জানতে আজকেও টিফিনটা নিয়ে যাবে না, ওর জন্য আমি ভাবলাম যে কেননা ডিমের ঝোলটা পরেই করা হয় আর ভাতটাও একটু গরম গরম খাওয়া যাবে। আর যাই হোক, রান্না হয়ে গেছে। দেখো ডিমের ঝোল দেখতে পাচ্ছ, তিতলির জন্য আলাদা তুলে রেখে লঙ্কা দিয়ে দিয়েছি। আর তারপরে তিতলি যেহেতু বুকে খুব সর্দি কাশি হয়েছে, ওর জন্য আমি এটা একদম ছোট যখন 1 বছর তখন থেকে করি, যেটা হচ্ছে রসুন তেল। আর রসুন তেলের মধ্যে একটু রসুন কুটে দিয়েছি আর জোয়ান দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ততক্ষণ অবধি একটুখানি গ্যাসে একটুখানি ফোটাতে হবে যতক্ষণ না রসুনটা লাল লাল হয়ে যায়। দেখেছো, এটা কিন্তু খুবই কার্যকরী বাচ্চাদের সর্দি কাশি হলে মালিশ করানোর জন্য। অনেক পুরনো পদ্ধতি, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি এই জিনিসটা শিখেছিলাম। উনি তিতলিকে করে দিতেন, মানে আর কি সত্যি খুব মানে ভালোবাসতেন আর কি। তো যাই হোক, সব ঠাকুমারাই তো আর নাতি নাতনিকে ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক। তিতলিকে মালিশ করে দিচ্ছে আর তিতলি দেখো বক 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 করছে। কোথায় লাগছে? হাই, তো দেখো সকাল থেকে তোমাদের সাথে কথা বলার টাইম পাইনি। আসলে গলা শুনে বুঝতেই পারছো, মানে খুব শরীর খারাপ ছিল এতদিন, মানে খুব কাশি আর গলা ব্যথা। আর তিতলিরও খুব শরীরটা খুবই খারাপ ছিল, জ্বর ছিল, কোল্ড কাফ তো আছেই। তো ডক্টর দেখিয়েছি, অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর কিছুতেই ওষুধ খেতে চায় না, কিছুতেই না, মানে রীতিমতো যুদ্ধ লাগে। তো ওর কেয়ার তো করছি, কিন্তু তাও অত একটা ইমপ্রুভ তো হচ্ছে না। 3-4 দিন হয়েই গেল, সে পুজোর আগে থাকতে হালকা হালকা ছিল। তো একটু টেনশনের মধ্যেই আছি আর কি, মনটাও ঠিক নেওয়ার জন্য কোনো ব্লগ করতেও মন করছে না। আর দেখো ওর অন্নপ্রাশনের ফটোগুলো দেখছে। মামা দেখাও, এখান থেকে দেখায়, কত ছোট ছিল তিতলি। তোমাদের একদিনকে পুরোটা দেখাবো। পুরে খুনি যেত, তো অনেক ছোট ছিল। তো এটা একটা মানে অন্নপ্রাশনের ফটো, প্লাস আমাদেরও কিছু ফটো আছে। তো তোমরা যদি চাও দেখতে তো কমেন্ট করে জানিও, তাহলে আমি দেখাবো তোমাদেরকে। অনেক ছোটোবেলার ফটো আছে তিতলির, যদি তোমরা চাও কেউ তো দেখো, কমেন্ট করে জানিও, আমি দেখাবো একদিন আলাদা ভিডিও করে। আর তিতলিকে এখন চান করাবো। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি আমার জন্য একটু কাড়া বানিয়েছি, যেটা খাবো আমি। তো কাশি গলা ব্যথার জন্য কাড়া তো খুবই ভালো, তো নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, কিছু করার নেই। আর এখানে 1 চামচ মধু দিচ্ছি, কারণ কি এটা খুবই স্ট্রং হার্বস আছে এর মধ্যে, গোলমরিচ, আদা, এলাইচি, তুলসী পাতা, দারচিনি, লবঙ্গ। তো একটু মানে না দিলে আমি ঠিক খেতে পারি না, যারা খেতে পারে তো অত্যন্ত ভালো। আমি একটু মধু দিয়ে দিচ্ছি, এটা গরম গরম নেব। তো চলো, আজকের ব্লগটা এই অবধি। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাকে আমি একটু এগিয়ে যেতে পারি। থ্যাংক ইউ।